হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আপনারা যারা সিডে বেশি টোকেন বাড়াতে চাচ্ছেন কিন্তু কিভাবে বাড়াবেন বুঝতেছেন না। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বেশি সিডে টোকেন বাড়াতে পারবেন। তো চলুন বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের সিডে বটের মধ্যে ঢুকে যাবেন। তো সবাই বটে চলে আসবেন। বটে আসার পরে যে নিচে ফ্রেন্ডে একটা ক্লিক করে দিবেন। ফ্রেন্ডে চলে আসার পরে যেখানে আপনাদের কতগুলো রেফার আছে আপনাদের রেফারগুলো এখানে দেখতে পারবেন। তো আমার 129টা রেফারের বিনিময়ে আমাকে 256টা টোকেন দিছে। তো আপনাদের যদি 100টা রেফার থাকে, আপনারা যদি 100টা রেফার করেন তাহলে 100টা রেফারের বিনিময়ে আপনাদেরকে 200টা টোকেন দিবে, প্লাস হচ্ছে 100টা টিকিট দিবে। তো বেশি টোকেন বাড়ানোর জন্য আপনাদেরকে বেশি রেফার করতে হবে। যত বেশি রেফার করবেন ঠিক তত বেশি আপনারা এখান থেকে টোকেন নিতে পারবেন। টোকেন প্লাস হচ্ছে টিকিট। তো টিকিট দিয়ে কী করবেন সেটা আমি দেখাচ্ছি, চলুন। তো সবাই হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর এই যে আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে স্পিন এগ, এটাতে একটা ক্লিক করবেন। এই যে প্লে লেখা আছে, প্লেতে একটা ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনাদের সামনে যে স্পিন চলে আসবে। আপনাদের কার কাছে করে টিকিট আছে যেখানে দেখতে পারবেন, আমার কাছে 45টা টিকিট আছে। তো এই টিকিটগুলোর কাজ কি? টিকিটগুলো দিয়ে আপনাদের স্পিন করতে হবে। স্পিন করে আপনাদের যেই কার্ডগুলো নিতে হবে, এই কার্ড নিতে হবে। কার্ড নেওয়ার পরে আপনারা যদি 5টা কার্ড হয়ে যায়, এই যে 1 নাম্বারটা যদি 5টা হয়ে যায় তাহলে আপনারা একটা এই যে নিচের ডিম নিতে পারবেন। এই যে কমন ডিম যেটা, এটা একটা নিতে পারবেন। আর যদি আপনাদের কাছে এই সেকেন্ড যে কার্ডটা আছে আনকমন, এটা যদি আপনাদের কাছে 5টা হয়ে যায়, আমার 4টা আছে আর একটা লাগবে। তো যার কাছে 5টা হবে সে হচ্ছে আনকমন ডিম আরেকটা নিতে পারবেন। তো আনকমন ডিমের প্রাইস হচ্ছে বেশি। একটা আনকমন ডিম থাকলে আপনি 200টা টোকেন নিতে পারবেন। আর একটা যদি কমন ডিম থাকে তাহলে আপনারা 35 থেকে 40টা টোকেন নিতে পারবেন। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমি 6টা কমন নিছি আর একটা হচ্ছে আনকমন নিছি। আপনারা ডেইলি এই যে আমার 65টা কার্ড আছে, কমন যে কার্ড এগুলো হচ্ছে 65টা আছে। এই কার্ডগুলো দিয়ে আমি আপনার দিনে একবার একটা করে ডিম নিতে পারবো, কারণ একটার বেশি নেওয়া যাবে না। একটা বেশি নিতে গেলে আমার ডিমের প্রাইস তো কত, 35 থেকে 40টা টোকেন। ওই তার থেকে বেশি টোকেন দিয়ে আমার ডিম নিতে হবে। তো আমার কোনো প্রয়োজন নেই, সবাই দিনে একটা করে নেবেন। আর এই ডিমগুলো আপনারা কোথায় সেল দিবেন? তো চলুন সেল কোথায় দিবেন এটা দেখি। ওই হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর আপনারা ডিম কোথায় সেল দিবেন। তো সেল দেওয়ার জন্য প্রথমত আপনার এই যে মার্কেট প্লেস, এখানে একটা ক্লিক করবেন, করে ডিমের প্রাইস কত আছে এটা দেখে নেবেন। এখানে আসার পর এই যে 2 নম্বর অপশন এক্স, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রেটে ডিমের প্রাইস দেওয়া আছে, যেমন একটা 39, 39, 40, 40। এই ডিমের প্রাইস এখন 39, 40 এর ভিতরে আপনাদেরকে সেল দিতে হবে। তো সেল দেওয়ার জন্য আপনাদেরকে এখান থেকে বের হতে হবে। বের হয়ে এই যে ব্যাগে একটা ক্লিক করে দিবেন। ব্যাগে ক্লিক করার পর এই যে এক্স, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের ডিমটা থাকবে। তো এই ডিমে আমি আপনাদেরকে একটা পোকা, আমার ডিম যেহেতু নাই আমি একটা পোকা সেল করে আপনাদেরকে দেখা দিই। তো এই যে এখানে চলে যাব, আমি ডিম যেহেতু নাই তো আমি পোকা সেল করে দেখা দিচ্ছি। তো একটা পোকা সেই ধরেন এটা একটা ডিমটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে যেখানে রেট বসাই দিবেন, ধরেন একটা ডিম রেট কত, 39। তো আপনি 39 দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনার ডিমটা সাথে সেল হয়ে যাবে। যা রেট থাকবে তা আর কি, তার একটু কম দিবেন তাহলে তাড়াতাড়ি সেল হবে। তো আমার যেহেতু এটা পোকা, এটা হবে না, আপনাদের ডিম তো সেল হয়ে যাবে। ডিম নাই তো দেখাতে পারলাম না, এইভাবে সেল করবেন আমি যেভাবে বুঝাই দিলাম। তো করার পর আরেকটা ওয়ে হচ্ছে, আপনারা বেশি আপনারা অনেকেই আছে বেশি টোকেন এই আর্ন করার জন্য আপনারা স্টার বাই করতে যাচ্ছেন। তো স্টার বাই করে যারা টোকেন বাড়াতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে যে আপনারা এই যে স্টারে ক্লিক করে স্টারে চলে আসবেন। এই যে স্টারে ক্লিক করবেন। স্টারে আসার পর আপনাদেরকে যে এই দুইটার মধ্যে থেকে যেকোনো একটা বাই করতে হবে। যেমন হচ্ছে প্রথমটা আপনি যদি কমন যেটা, সেটা 5টা স্টার দিয়ে আপনারা 20টা বাই করতে পারবেন। 20টা বাই করে আপনারা মার্কেটে সেল দিতে পারবেন, সেল দিয়ে টোকেন করে নিতে পারবেন। আর যেটা আনকমন আছে এটাও সেল দিয়ে আপনারা টোকেন বানিয়ে নিতে পারবেন। তো স্টার কই থেকে বাই করবেন আপনারা সেটা আমি দেখা দিচ্ছি। স্টার বাই করার জন্য আপনাদেরকে টোন প্রয়োজন হবে। তো টোন কই থেকে পাবেন? টোন আমাদের বাইসেল গ্রুপ থেকে আপনারা টোন নিতে পারবেন। তো টোন নেওয়া হয়ে গেলে আপনারা এই ভিডিওর কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্ক লিঙ্কটা কপি করে টেলিগ্রামে আসবেন, এসে তারপরে কোথাও পেস্ট করে জামার মতো পেস্ট করবেন। করার পর আপনারা হচ্ছে যে লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে যে এখান থেকে স্টার বাইস করতে পারবেন। স্টার বাই করার জন্য আপনাদের প্রথমত এই যে অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে। আপনাদের যেই টোন কিপার ওয়ালেটে টোন আছে, ওই টোন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। তো আমি আমারটা কানেক্ট করতেছি, আপনারা দেখতে থাকেন, সেমভাবে করে নেবেন। তো কানেক্ট হয়ে গেছে আমারটা, আপনারা ওইভাবে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আপনারা টেলিগ্রাম ইউজার নেমটা প্রয়োজন হবে। আপনাদের টেলিগ্রাম ইউজার নেমে আর কি স্টারটা টেলিগ্রাম ওয়ালেটে যাবে। তো আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা আমি কপি করে নিয়ে আসি, আপনারাও সেমভাবে কপি করে নেবেন। এই যে আমার ইউজার নেমটা আমি কপি করে নিলাম। নেওয়ার পর
আপনারা আবার এই লিঙ্কটাতে ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন ইন্টার ইন্টার টেলিগ্রাম ইউজার নেম, এখানে হচ্ছে ওই ইউজার নেমটা আপনারা পেস্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা কত স্টার নিতে চান সেটা হচ্ছে যে এখানে দিয়ে দিবেন। ইন্টার অ্যামাউন্ট ফ্রম 50, মানে আপনারা সর্বনিম্ন 50টা স্টার নিতে পারবেন, তার নিচে আপনারা নিতে পারবেন না। তো আমি এখানে কতটা নিব, আমি এখানে 100টা স্টার নিব, 100 না, আমি এখানে 300 স্টার নিব, 300 স্টার নিব। তো চলুন দেখি 300 স্টারের প্রাইস কত। 300 স্টার আমি নিব, তো আপনারা 50 100 যে যত নেন, নেওয়ার পর নিচে বাই 50 টেলিগ্রাম স্টার এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এর নিচে এটা দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনাদের টোন কিপার থেকে টোনটা কেটে নেওয়া হবে, এই যে দেখেন এটাকে টান দিয়ে ফুল করে দিবেন, এই যে আমার মতো এই টান দিয়ে ফুল করে দিবেন। ফুল করার পর ফিঙ্গার দিয়ে দিবেন। আশা করি এগুলো সবাই পারবেন, সিম্পল। এগুলো করার পর এই যে হয়ে গেল, ওটা ক্রস করে সরাই দিবেন যদি আপনাদের আসে। তো এই যে দেখেন উপরে লোড নিচ্ছে, এটা শেষ হলে আমার স্টারটা চলে আসবে। তো ততক্ষণে চলেন আমরা আমাদের সিট বটে চলে যাই, স্টার চলে যাবে ওখানে। বটে আসার পর আপনারা পোকাগুলা কীভাবে বাই করবেন, স্টারে আসবেন। স্টারে আসার পর আপনারা তো স্টার নিয়ে নিছেন, তো স্টার নেওয়া হয়ে গেলে আপনারা যে এখান থেকে বক্সটা নিতে পারেন, 50টা স্টার দিয়ে বক্স নিতে পারেন। আমার নেওয়া আছে, আমি নিব না। আমি হচ্ছে যে পোকাগুলা নিব, এই পোকাগুলা বাই করব। তো আমি এখান থেকে 5টা আর কি নিতে পারবো। তো এই যে দেখেন 5টা স্টার লাগবে এটা নিতে গেলে, আমি এই যে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি 300টা স্টার নিয়েছিলাম, এই যে দেখেন 300টা স্টার আমার চলে আসছে। এখন আমি এখানে কনফার্ম দিয়ে দিব। কনফার্ম দিয়ে আমার 5টা স্টার দিয়ে আমি 20টা ওই পোকা কিনে নিচ্ছি। তো আপনারা যদি বেশি বেশি টোকেন বাড়াতে চান তাহলে আপনাদেরকে এটা করতে হবে, এই পোকাগুলা কিনবেন, কিনে তারপরে যে সেলের প্রসেসটা তো আমি দেখাই দিলাম, সেল দিবেন, পোকা কিনে সেল দিয়ে দিবেন, তাহলে বেশি বেশি টোকেন হয়ে যাবে। তো এই যে দেখেন আমার পোকাগুলা কেনা হয়ে গেল, 20টা পোকা হয়ে গেল। আগে কিন্তু ছিল না, কম ছিল, তো এখন 20টা হয়ে গেছে। তো এই পোকাগুলো এখন আমি সেল দিব। তো পোকার প্রাইস এখন রেট কত দেখে আসি চলেন। ওই রেট দেখার জন্য আপনাদেরকে যে এখানে আসতে হবে, ঘরটাতে একটা ক্লিক করে দিবেন। ঘরটাতে ক্লিক করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা কমন পোকার প্রাইস হচ্ছে 0.4, 0.4। তো 0.4 যেহেতু আমি এখন আমার একটা পোকা আমি 0.4-এ সেলে বসাই দিব। তো আপনাদের ব্যাগে আসবেন, আশা করি যে যেটা সেল দিবেন ওটাতে ক্লিক করবেন। করার পর এই যে আমি 0.4, আমি 0.4-এ এটাকে সেলে বসাই দিলাম। তো এইভাবে সবাই বেশি বেশি টোকেন বাড়াতে পারবেন। সবাই পোকা বাই করবেন, বাই করে এইভাবে সেল করবেন, সেল করে আপনারা এখান থেকে বেশি বেশি টোকেন নিতে পারবেন। তো যতগুলো প্রসেস ছিল টোকেন বাড়ানোর সবগুলো দেখাই দিলাম। আর যদি আপনারা বেশি টোকেন বাড়াতে চান আপনাদের মাস্ট বি এই গাছটা বাই করে নিতে হবে। এই গাছটা বাই না করলে আপনারা বেশি টোকেন আর্ন করতে পারবেন না। এই গাছটা লাগবে, 30 দিনের জন্য পেয়ে যাবেন, 4 গুণ বেশি টোকেন দিবে আপনাদেরকে। তো সিদে কিভাবে বেশি টোকেন বাড়াবেন এই ভিডিওটা আশা করি পুরো ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন এবং সবার বেশি বেশি টোকেন হবে ইনশাল্লাহ। তো সবাই এই গাছটা বাই করে নেবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি সবার টোকেনই বেশি হবে। সবাই ভালোভাবে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।